ফ্রিজের কাজের জরুরি যন্ত্রাংশের নাম: অ্যাবোমিটার, ক্লেম মিটার বা এম্পিয়ার মিটার, গ্যাস মিটার, এটার মাধ্যমে ফ্রিজে গ্যাস প্রদান করা হয়, টেস্টার, ডালি এলসেট, এটার মাধ্যমে বিভিন্ন ছোট বড় সকল নাট খোলা যায়, আমরা সকলে জানি, না জানি তারা জেনে রাখি। মিনি ওয়েল্ডিং মেশিন, এটা ছোট একটি ওয়েল্ডিং মেশিন, এটার মাধ্যমে ফ্রিজে ঝালাই করা হয়, খুব ভালোভাবে ঝালাই করা যায়। এটা হলো হুইস পাইপ বা গ্যাস পাইপ, এটার মাধ্যমে ফ্রিজে প্রেশার গ্যাস দেওয়া হয়। প্লাস, রেঞ্জ, টেস্টার, স্ক্রুড্রাইভার, এগুলোই সব কমন যন্ত্রপাতি, আমরা সকলেই চিনি, তারপরে জেনে রাখি। গ্যাস সিলিন্ডার, ছোট গ্যাস সিলিন্ডার, গ্যাস আনার কাজে ব্যবহার করা হয়। ফ্লাইং টুলস, এটা দিয়ে পাইপ ফ্লাইং করা হয়। টিউব কাটার, এটা দিয়ে ফ্রিজের পাইপ কাটা হয়। এটি হচ্ছে ভ্যাকুয়াম মেশিন, এটি পুরাতন কম্প্রেসর দিয়ে তৈরি করতে হয়। এটিতে ফ্রিজের ভিতরে লিক চেক করার জন্য প্রেশার দেওয়া হয়। এই হচ্ছে প্রয়োজনীয় যন্ত্রাংশের নাম।